হ্যালো এভরি অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল এখন আমি পারিয়া সিনেমা একটা গান বেরিয়েছে তাই বলে সেই গানটা নিয়ে কথা বলবো তো গানটা এমন কেমন লাগলো আমার মনে হয় এই গানটা থিম সং হতে চলেছে এটা সিনেমায় কোন জায়গায় থাকবে সেটা একটা ব্যাপার নাকি এটা পুরো সিনেমাটাকে রিপ্রেজেন্ট করছে বা জায়গায় জায়গায় থাকতে পারে সেটা সিনেমাটা না দেখলে বলতে পারবো না তবে গান গেয়েছেন রনজয় ভট্টাচার্য মিউজিক ডিরেক্টর রনজয় ভট্টাচার্য এবং লিরিক্স দিয়েছেন রিতম সেন তো পাড়িয়াতে আমরা এই গানটার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে কিছু কিছু জিনিস কিন্তু সিনেমার কিছু ছোট ছোট ক্লিপিংস নিয়ে এখানে সাজানো হয়েছে ভিডিওটা তো সেখানটা তো কিছু কিছু সিন আমাদের কাছে পরিচিত কারণ আমরা টিজার বা ট্রেলার লেভেলে আমরা দেখে ফেলেছি কিন্তু একটা জায়গায় বিশেষ করে গানটা যখন শেষ হচ্ছে সেখানে যে ডিজাইনটা যেভাবে দেখানো হয়েছে যে যিনি গায়ক রণজয় ভট্টাচার্য এবং বিক্রম চ্যাটার্জি ঠিক উল্টো উল্টোভাবে দাঁড়িয়ে আছেন এবং তারপর ক্যামেরাটা পুরো ঘুরছে ঘুর ঘুরছে এবং যথারীতি এই মানে দুজনে দুজনে পজিশন চেঞ্জ করছে তো আমার সেই জায়গাটা খুব ভালো লেগেছে তাছাড়া আরো কিছু কিছু জায়গা আছে একটা গম্বুজের মতো জায়গা আছে সেখানে দুজনে দাঁড়িয়ে আছে মানে পেছন থেকে সেই শটটা নেওয়া হয়েছে সেটা ভালো লাগছে আবার গম্বুজের মধ্যে আবার একটা একটা উঁচু গম্বুজে একজন দাঁড়িয়ে আছে এবং তার দুপাশে দুটো ছোট ছোট গম্বুজ বলি খিলান বলি ওরকম জায়গা আছে সেখানে দুজনকে দেখানো হচ্ছে তো সেই জায়গাটাও কিন্তু ভালো লাগছে তো গানটার মধ্যে যেটা আছে যে সিনেমা থেকে যেহেতু কিছু কিছু ক্লি দৃশ্য এখানে আমরা দেখতে পাচ্ছি তো সেখানে তো ব্রুটালিটি যেটা আছে সেই জিনিসগুলো তো আছেই এখানে তো ওগুলোকে তো আমরা তো জানি পাড়িয়া এ সার্টিফাইড হয়েছে তো ওগুলোকে আলাদাভাবে বলার কিছু নেই ওগুলো আমরা দেখেছি কিন্তু এই গানের মানে যেটুকু পোর্শন আমার ভালো লেগেছে সেটুকু বোসেন আমি বলে দিলাম এবং এই গানটা শুধু এই মানে গানটা মানে যথেষ্ট এফেক্টিভ প্রত্যেকটা কথা যখন শুনবেন মানে কথাগুলো কিন্তু বেশ এক একটা অন্যরকমের একটা আবহাওয়া কিন্তু তৈরি করে দিচ্ছে আমি ভীষণ আশাবাদী পারিয়া এই সিনেমাটাকে নিয়ে হোপ মানে যে এই সিনেমাটা যেন দর্শকের মন জয় করে নিতে পারে তো এটাই ছিল আমার ভিডিও থ্যাংক ইউ সো মাচ দ্যাটস অল Please keep watching and please subscribe my channel. Till then, goodbye.